আসসালামু আলাইকুম। ভূমিকম্প হওয়ার আগে কিভাবে আপনারা অ্যালার্ম হিসাবে জানবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ভূমিকম্প হওয়ার আগে আপনাদের ফোনে অ্যালার্ম বাজবে। তো এই যে দেখেন বন্ধুরা, অ্যালার্ম কীরকম বাজবে, এরকম কিন্তু আপনাদের ফোনে বাজবে। তা আজকে আমি দেখাবো ভূমিকম্প হওয়ার আগে আপনারা কিভাবে বুঝতে পারবেন এবং আপনাদের ফোনে অ্যালার্ম বাজবে। সেটা আপনারা চাইলে সেটিংস করে রাখতে পারেন আপনাদের স্মার্টফোনে। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। ভূমিকম্প হওয়ার আগে অ্যালার্ম কিভাবে বাজবে বা জানতে পারবেন। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিং অপশনে। যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন। বন্ধুরা, যে কোনো অ্যান্ড্রয়েড ফোনেই কিন্তু এটা করা যাবে। তো এখানে সার্চ বারে সার্চ করবেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। ঠিক আছে, এই যে দেখেন বন্ধুরা, লেখা চলে আসছে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। তো এখানে আপনারা বের করবেন, এই যে দেখেন বন্ধুরা, আর্থকুই অ্যালার্ট। জাস্ট আপনারা এটা ক্লিক করবেন। এখানে লেখা আছে আর্থকুই অ্যালার্ট। তো এখানে ক্লিক করলে দেখেন বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে এবং এখানে কিন্তু আপনারা আর্থকুই অ্যালার্টটি দেখতে পারবেন। তাই এখানে দেখেন একটা অপশন রয়েছে আর্থকুই অ্যালার্ট, এই অপশনটা অন করে দিবেন। তো এটা আমি অন করে দিলাম। ঠিক আছে, এরপরে আপনারা এটা অন করে দেওয়ার পরে আপনাদের কিন্তু জিপিএসটা অন থাকবে। ঠিক আছে, এরপরে বন্ধুরা আপনাদের অ্যালার্মটা কীরকম বাজবে ভূমিকম্প হওয়ার আগে সেটা কিন্তু আমি এখন দেখাচ্ছি। তো এই যে দেখেন এখানে লেখা আছে সি ডেমো। তো এখানে একটা আমি ক্লিক করলাম। তো এরকম কিন্তু বাজবে। ঠিক আছে, ভূমিকম্প হওয়ার আগে এরকম কিন্তু আপনার লোকেশন অনুযায়ী বাজবে। তো এটা আমি ক্লোজ করে দিচ্ছি। ঠিক আছে, যদি আপনাদের আর্থকুই অ্যালার্ট এই অপশনটি অন করা থাকে তাহলে কিন্তু আপনার ভূমিকম্প হওয়ার আগে আপনার ফোনে এরকম অ্যালার্ম বাজতে থাকবে, তখন আপনি সতর্ক হতে পারবেন। তো এটা গুগলের একটি সুন্দর কাজ বা সুন্দর একটি সেটিংস। আপনারা এই সেটিংসটি আপনাদের ফোনে অন করে দিবেন এবং যে কোনো সময় ভূমিকম্প হওয়ার আগে আপনারা আপনাদের স্মার্টফোনে অ্যালার্ম জানতে পারবেন বা অ্যালার্টটি পৌঁছে যাবে। তা ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।